হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে কিন্তু আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি কি ভিডিও নিয়ে চলে এসেছি সেটা তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো। হ্যাঁ, আজকে আমি চলে এসেছি এই যে এই মুড়িটা খাবো। তবুও দেখো শুধু মুড়ি নয়, কিন্তু এর মধ্যে অনেক কিছু আছে, পেঁয়াজ লঙ্কা, তার মধ্যে কিন্তু লঙ্কাটাই বেশি। দেখতেই পাচ্ছ তোমরা কত লঙ্কার মধ্যে দেওয়া, পুরোটা ভরে লঙ্কা দেওয়া। আর এটা কিন্তু জেসে লঙ্কা না, ধানি লঙ্কা, একদম পুরো ধানি লঙ্কার ঝাল। তাহলে তোমরা বুঝতেই পারছো কতটা ঝাল হবে। আর আমি কিন্তু ঝাল খাই মোটামুটি, একদম বেশি ঝাল খেতে পারি না। তবু আজকে সাহস করে একটু চেষ্টা করছি, দেখা যাক কী হয়। মানে ঝাল খাওয়ার সাহস নিচ্ছি আজকে। এতটা মানে বুঝতে পারছি না লাস্ট পর্যন্ত কি হবে। তো চলো, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকবে, ভিডিওটা একদম স্কিপ করবে না। তো লাস্ট পর্যন্ত আমার অবস্থা কি হয়, সব মুড়িটা আমি খেতে পারি কিনা, এখানে যেটুকু মুড়ি আছে আমি পুরো মুড়িটা খেতে পারি কিনা, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। ওকে, তো চলো এবার শুরু করি এটা খাওয়া। এই যে লঙ্কাটা পেটে গেলে, আজকে আমার পেটের তো 12টা বাজবেই, তবু একটু সাহস করে ভিডিও করছি এই লঙ্কা খাওয়া নিয়ে। তো চলো দেখতে থাকো আমার পরিস্থিতিটা কোনখানে গিয়ে দাঁড়ায়। তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পেলে এই কটা মুড়ি আর আছে বাটিতে, এর মধ্যেও এখনো অনেক লঙ্কা আছে। মানে এতটা ঝাল লাগছে, আমার মনে হচ্ছে আমি ঘুরছি এখন। আমার মনে হচ্ছে না আমি এখন এক জায়গায় বসে আছি, মনে হচ্ছে আমি ঘুরছি, এরকম লাগছে। এতটা ঝাল লাগছে, আর নাক দিয়ে তো অটোমেটিক জল পড়ছে, আর পাচ্ছি না। এই কটা মুড়ি থাকলো অবশিষ্ট, দেখে নাও। অনেকটা মুড়ি খেয়ে নিয়েছি, মানে 4 ভাগের 3.5 ভাগ মুড়ি খেয়ে নিয়েছি, তারও বেশি। এই কটা আর পাচ্ছি না, এতটা ঝাল লেগে গেছে, আমি কথা বলতে পারছি না। এই কটা আর আমি খাবো না, আমার অবস্থা টাইট। তো চলো এখন দেখি ঘরে মিষ্টি কিছু আছে কিনা, আগে সেটা খাই।
প্রথমে আগে একটু জল খেয়ে নেব। তো চলো, আর ভিডিওটা বড় করছি না, আর কথা বলতে পারছি না আমি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্টস করে দেবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আমার মাথা তালু, এই তালু দিয়ে এখন মানে গরম হয়ে গেছে, আর কান দিয়ে ধোয়া বেরোচ্ছে। তো চলো, টাটা, বাই বাই।